হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতো এবারও বলছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অন করে নিন। তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমার মেনুতে রেখেছি ছোলার শাক, বেগুন ভাজা আর কষা মাংস, খাসির মাংস, আর হচ্ছে পুরি আর গরম ভাত, আর ছোলার শাকে নিয়েছি আমি শুকনো লঙ্কা ভাজা। তা চলুন শুরু করা যাক এবার আমার ভিডিওটা। প্রথমে আমি ছোলার শাকটা দিয়ে খাচ্ছি, লঙ্কা ভাজা আর ছোলার শাক। আমি ছোলার শাকটা ঝরঝরে করে ভাজি, তার সাথে শুকনো লঙ্কা ভেজে খাই, অসম্ভব ভালো লাগে। এই শাকটা অনেকে অনেক সবজি টবজি দিয়ে বানায়, কিন্তু আমি কোনো সবজি দিই না, তাতে কি ছোলা শাকের যে একটা সেন্ট সেটা থাকে না। একটা মাংস দিয়ে খাই। অসম্ভব ভালো লাগছে খেতে, মাংসটা দারুণ রান্না হয়েছে। দুটোই খুব গরম, মাংস ভাত।
শেষ হয়ে গেল। যাবার আগে আপনাদের বলছি, আজকের ভিডিওটা যদি আপনাদের সবার পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানান। আর আবার দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। টাটা।